ফাইনালি আমরা অনেক কষ্ট সৃষ্টে ছাদে চলে এসেছি। আর ছাদের জাস্ট ভিউটা দেখবে, এই দেখো পুরো ব্যাকগ্রাউন্ড। চলে এসেছি আনবক্সিং করতে। পার্পল থেকে যে বক্সটা এসেছিলো, আর এই যে ফেস রেজারটা দেখছো, এটা জীবনেও আমরা ফেসে ইউজ করি না, এটা ইউজ করি যে কোনো বক্স আনপ্যাক করার জন্যই। তো আনবক্সিং স্টার্ট হয়ে গেছে। আর এই পেপারগুলো আমার খুব ভালো লাগে, পেপারগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো কী কী ছিল দেখো। প্রথমে একটা পিয়ার্সের বডি ওয়াশ নিয়েছি, তার সাথে একটা লুফা ফ্রি দিয়েছিল। তো এটা আমার বোনকে বললাম একটু স্মেল করে দেখ, ওর মুখটা দেখে বুঝতে পারছো, ও বলছে এটা কী অ্যান্সারে পিয়ার্সের যে সোপ হয় পুরো সেম স্মেলটা, খুব সুন্দর। ইউজও করেছি, ভীষণ সিল্কি একটা এফেক্ট দেয় বডিতে। একটা লরিয়ালের হেয়ার সিরাম নিয়েছিলাম, একটা ডিট্যানের ফেস অ্যান্ড বডি স্ক্রাব নিয়েছিলাম। প্রত্যেকটা ডেট ইনট্যাক্ট আছে, আর প্রত্যেকটা জিনিসই খুবই ভালো। আজকের মতো এখানে এটা